হ্যালো, আসসালামু আলাইকুম। সো অনেকে আমাদের থেকে এলইডি অ্যালার্ম মিরর ক্লকটা নিয়েছেন বা এখনও যারা নিচ্ছেন, বাট ফাংশন নিয়ে হচ্ছে অনেকের প্রশ্ন থাকে বা জানতে চান আসলেও। সো তাদের জন্য একটা কুইক আপডেট। সো এখানে দেখতে পাচ্ছেন আসলেও বেশ কয়েকটা বাটন রয়েছে। সো এই ফাংশনগুলো আসলে কীভাবে কাজ করে। সো শুরুতে দেখতে পাচ্ছেন এখানে মুড বাটন আছে, যেটা দেখতে পাচ্ছেন মুড। সো টাইম ডেট কোনো কিছু ঠিকঠাক নাইকো, আমি শিওর যে আপনারা যখন পাবেন এভাবে ঠিক থাকবে না। সো আমি ওই জায়গা থেকে আসলে দেখাচ্ছি। সো এখানে মুড বাটন রয়েছে। সো মুড বাটনে আপনি যদি টাইম থাকা অবস্থা দেখেন, টাইম যখন থাকবে তখন এটা ব্লিঙ্ক করবে। সো এটা বুঝতে পারবেন এটা টাইম। সো এখন টাইম ঠিক নাই, সো আমি টাইম কী করে ঠিক করবো। সো মুড বাটনে আপনি প্রেস করে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ধরে রাখবেন। সো তারপর দেখতে পাচ্ছেন ব্লিঙ্ক করতেছে হচ্ছে এটা 12 আওয়ার বা 24 আওয়ার। সো ডেফিনেটলি আপনারা কেউ 20, আমি শিওর যে আপনারা কেউ 24 আওয়ার রাখবেন না। ম্যাক্সিমাম যারা আছে 12 আওয়ার রাখবেন। সো এটা রাখার পরে আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে টাইম ঠিক করবো। সো এখন বাজে হচ্ছে 11টা 45। ওকে, সো 11টা। তারপর আমি মোডে যদি আবার ক্লিক করি তাহলে তখন হচ্ছে আমাদের এই মিনিট চলে আসলো। তো এখন 45। তো 45-এর জন্য আমাদের একটুখানি ডাউন যাওয়া লাগবে। সরি, আমি আপে যাচ্ছি। এই যে ডাউন যাওয়া লাগবে। সো এই হচ্ছে 45। তারপর আমি যদি আবার মোডে ক্লিক করি তাহলে টাইমটা সেট হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমাদের কী করা লাগবে, আমাদের ডেট তো ঠিক নাই, তাই না, ইয়ার তো ঠিক নাই। সো এগুলো ঠিক করার জন্য আমি আবার মোডে ক্লিক করব। তাহলে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা মন্থ। সো মন্থে দেন আমি হচ্ছে এখানে ক্লিক করলাম। সো মন্থে করার জন্য আমাদের শুরুতে হচ্ছে ইয়ারটা ঠিক করা লাগবে। সো 2022 দেওয়া আছে, যেটা ধর আমাদের দেওয়া লাগবে হচ্ছে 2025, তাই না। সো এই 2025। তারপর আমার মোডে ক্লিক করলাম, তারপর হচ্ছে এটা মন্থ। সো এটা 12। সো আমরা এখানে 12 মাস আছে হচ্ছে 13 তারিখ, ডিসেম্বর 13 তারিখ। সো আমরা এখানে 13তে চলে যাচ্ছি। সরি, আমাদের ডাউনে আসতে হবে। আপনি এখানে প্রেস করে ধরে রাখলেও একসাথে আর কি চলে যাবে। সো 13 তারিখ সো হয়ে গেল। এই তো। সো টাইম অ্যান্ড ডেট সেট করা হয়ে গেল। বাট এখন মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, যার জন্য অনেকেই যারা জব হোল্ডার বা অনেক সকালে উঠতে হয় বা আপনি প্রাইভেট পড়তে যাবেন বা স্কুল কলেজে যাবেন, সো টাইমলি ওঠার যে ব্যাপারটা, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যালার্মের জন্য আই থিঙ্ক যে আপনারা অনেকেই হচ্ছে অর্ডার করে থাকেন। সো অ্যালার্মটা আসলে কীভাবে সেট করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যালার্ম বাটন। মোডের পরে জাস্ট এই অ্যালার্ম বাটনটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন টাইম, তাই না। সো এখন এইটা সেট করার জন্য অ্যালার্ম বাটনে জাস্ট কয়েক সেকেন্ড প্রেস করে রাখবেন। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যালার্ম ব্লিঙ্ক করছে। সো এখন যেটা করা লাগবে সেম প্রসেস, আমি আপে যাই। ফর এক্সাম্পল আমি 11টা, তারপর হচ্ছে আমি মিনিট সেট করব, অ্যালার্মে আবার ক্লিক করব। সো এখন 11টা, আমি জাস্ট এখন একটা এখনকার সময় একটা অ্যালার্ম সেট করা ট্রাই করব আপনাদের দেখানোর জন্য। 47, আমরা 49-এর দিকে যাই। এই তো 49 সেট করা হয়ে গেছে। সো এইটা হচ্ছে আসলে এই ইয়াটা কয়বার রিপিট করবে। হ্যাঁ, তো তার একটাই। সো আমি আপনাদের দেখাচ্ছি। সো এটা খুব ইম্পর্টেন্ট বলে মনে হয় না, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আপনাদের মধ্যে সেট আপ করে নিতে পারেন। সো এই তো এখন অ্যালার্ম কিন্তু সেট আপ করা হয়েছে, অ্যালার্ম কিন্তু অন নাইকো। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালার্ম কিন্তু অন নাইকো, ঠিক আছে। সো আমরা আবার অ্যালার্মে ক্লিক করছি, দেখেন এখন কিন্তু অ্যালার্ম অন হয়ে গেছে, ঠিক আছে। এখানে ওই যে এল লেখা আছে, এর মানে হচ্ছে অ্যালার্ম অন হয়ে গেছে। সো এই হচ্ছে আমরা টাইমে আসলাম, এখন টাইমের উপরে এল লেখা আছে। সো দেখা যাক আমরা হচ্ছে কয়টায় সেট আপ করলাম, আই গেস ইফ আই এম নট রং 49 or 8 জানো। সো একটুখানি ওয়েট করা লাগবে, তারপর দেখা যাক কী হয়। আমি এর মধ্যে ট্রাই করব, যদি 49 হয় তাহলে 1 মিনিট ডেফিনেটলি আপনারা বসে থাকবেন না। সো আমি এই ভিডিওটা একটুখানি কেটে দেওয়ার ট্রাই করবো। এর মধ্যে বলে নেই আসলে অ্যালার্ম বাজতে থাকলে যেটা করা লাগবে, সো এটা আমার বলার কোনো প্রয়োজন হবে বলে আমার মনে হয় না, প্রত্যেকে জানেন। এখানে এই যে এই বড় যে বাটনটা আছে, সো ওখানে লেখাই আছে। সো জাস্ট ওটাতে ক্লিক করলেই হয়ে যাবে। সো ওটা দিয়ে অ্যালার্ম অফও করতে পারবেন, আবার হচ্ছে আপনার যদি এটা ডিসপ্লে অফ থাকে, এখন তো আসলে ওয়্যারে করা, তো এই জন্য আর কি আপনারা অলওয়েজ ডিসপ্লে অন দেখতে পাচ্ছেন। বাট যখন আপনারা শুধু ব্যাটারিতে থাকবেন তখন হচ্ছে কখনো কখনো এটা অফ হয়ে যাবে। জাস্ট আপনি ক্লিক করলে তখন লাইট জ্বলে উঠবে। সো আই গেস বেস্ট ওয়ে টু ইউজ হচ্ছে আপনার ব্যাটারি সহ একটা কানেক্ট করে রাখবেন, তাহলে এটা অলওয়েজ অন থাকবে অ্যান্ড ব্যাটারি সেভ হবে, অ্যান্ড দ্যাট শুড বি ফাইন। আর যদি শুধু ব্যাটারিতে থাকেন তাও সমস্যা নেই, বাট ব্যাটারি ছাড়া চালানো একটুখানি মুশকিল। কেন? কারণ হচ্ছে শুধু ইসে থাকলে যখন আপনাদের বিদ্যুৎ চলে যাবে তখন হচ্ছে আপনাদের টাইম সব এলোমেলো হয়ে যাবে। এই যে শুনতে পাচ্ছেন আই গেস।
আচ্ছা একটু পরে এটা যেহেতু ওই যে পাস করা ছিল, আচ্ছা দেখা যাক আসলে কতক্ষণ বাজে। দেখতে পাচ্ছেন একটু পরে আরো লাউডার হবে। Yes. সো ইটস কাইন্ড অফ আমি ইয়া করে দিচ্ছি। সো ইটস কাইন্ড অফ আপনার রুম পুরো ব্লাস্ট হয়ে যাবে, so আপনি উঠতে বাধ্য। সো ইয়া আই থিঙ্ক যাদের ডেফিনেটলি ওঠাই লাগবে বা অফিস যেতে হবে বা ঘুম ভাঙতে চায় না এরকম টাইপ সিচুয়েশন, আই এম শিওর এইটা আপনার জন্য লাইফ সেভার হবে বা ডে সেভার হবে। এই তো যে কোনো প্রয়োজনে আমাদেরকে ইনবক্স করুন। যদি কোনো ফাংশন বুঝতে সমস্যা, স্টিল এনি ইস্যু রিগার্ডিং দিস, উই উইল ট্রাই টু হেল্প ইউ অ্যান্ড প্রোডাক্ট অর্ডার করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা কমেন্ট করুন। হ্যাভ এ গুড ডে।